একটু দেখেন আগুন যাবে না এটা কি করবে পিসের চিকেন চুলেন চিকেন দেবে এগুলো কি ভাই যে এগুলো দোকান আছে সবই একই কোম্পানির নাকি পাট পাট ভালো কোনো কেটে দিলে বলে তো না আর আমি বাংলাদেশি এর থেকে আমাদের ব্যবসা ব্যবসাটা আমাদের এখানে 1000 বাকি দিয়ে দিলাম দাও এ বাটার কত করে 60 টাকা 70 টাকা 80 টাকা 100 টাকা এটা কত 60 70 সাথে বিক্রি